ছাড়ো, তুমি কি পাগল হইছো? হ্যাঁ আমি পাগল হইছি, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি। শুনো, এই যে ভালোবাসার কথা বলে তুমি বাসায় নিয়ে আসলে, এটা কি ঠিক হইলো? হ্যাঁ এইটাই ঠিক, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি। শোনো, ভালোবাসা মানে কি এটাই, বিছানায় শোয়া? তা জানি না, কিন্তু তোমার রূপের আমি পাগল হয়ে গেছি। শোনো, এগুলা ভালোবাসা না, বুঝতে পারছো? ভালোবাসা কি আমি জানি না, জানি শুধু তোমার জন্য আমি পাগল হয়ে গেছি। আরে ছাড়ো না, তুমি সত্যি পাগল হয়ে গেছো বুঝছো? আর যদি এই সব কিছু তোমার কাছে ভালোবাসাই হয় তাহলে বিয়ে করো, বিয়ে করে যখন মন চায় তখন রাখো তোমার কাছে। হ্যাঁ বিয়ে তো করুমই, বিয়ে করার আগে আগে শান্তি হইল। ছাড়ো, আসলে তোমার ব্যাপারে লোকে আমাকে যা বলতো সেটা আমি কখনো বিশ্বাস করতাম না, ওরা তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলতো, কিন্তু আমি তোমাকে এতটা ভালোবেসে ফেলছিলাম যে ওদের কথা আমি কখনো বিশ্বাস করি না। আচ্ছা ভালোবাসা মানে কি মনের চাহিদাই, এছাড়া কি ভালোবাসা না? লোকে কি বললো তা আমি জানি না, আমি জানি আমি তোমার ভালোবাসি। শোনো, ভালোবাসা মানে এই না যে বিছানায় শোয়া, ভালোবাসা তো এখানে থাকে তাই না? আর যেহেতু তুমি আমাকে ভালোই বাসো, এ পর্যন্ত নিয়ে আসছো, তাহলে চলো বিয়ে করে ফেলি। ওইসব বিয়েটি পরে হবে, আগে মনের চাহিদাটা মিটে এলুই। থামো, আসলে কি জানো, বাপ মায় যা বলতো না সেগুলোই সত্যি। বাপ মায় যখন বলে না যে প্রেম টেম করো না মা, প্রেম টেম করে নিজের জীবনটাকে নষ্ট করো না, আসলে তখন তাদের কথা না শুনলে যে এই পরিস্থিতি হয়। আজকে আমি বুঝতে পারছি আসলে আমার বাপ মা যা বলছিল ঠিকই বলছিল। দেখো সব বাপ মাই কথা বলে, হ্যাঁ আমারও বাপ মা বলেছিল, কিন্তু আমি তোমার রূপের পাগল হইয়া আমি তো সেসব ভুলে গেছি, তুমিও ভুলে দাও। হ্যাঁ তুমি শুধু রূপের আর দেহের প্রেমেই পড়ছিলা, কিন্তু আমার ভিতরেও তো একটা মন আছে তাই না? সেই মনের ভিতরে সেই মনে প্রেম করো না? আরে সে তো মন থাকবে, মন তো থাকবে, সেটা না হয় বিয়ের পরেই থাকলো। সব বাপ মাই বলে, আমারও বাপ মা বলেছিল, আমি তো তাদের কথা ভুলে গেছি, আমি তোমার রূপের পাগল হয়ে গেছি। আপনি করে বলতেছি, তুমি করেও বলতেছি, এই সম্পর্ক আমার পক্ষে রাখা সম্ভব না। আর যে ভালোবাসার মধ্যে বিছানা গরম করতে চায় সে ভালোবাসা আমি চাই না, ভালো থাকবেন। দেখো এসব বলো না, এসব বলো না প্লিজ। আচ্ছা হাতটা তো ছাড়বেন। তুমি হঠাৎ করে এইখানে? তাহলে আমারে চিনছো, তাহলে তোমার অনেক ধন্যবাদ। আমার বাবা মায় যা করছিল সবটাই ঠিক, কোনোটাই ভুল নাই বুঝছো। তোমারে ভালোবাসে বিয়া কইরা আমি অনেক ভুল করছি, আমার বাবা মা বলছিল অনেকবার ভালোবাসে বিয়ে করিস না, ভুল করবি, তোরে ভালোবাসছে আরেকদিন আরেকজনকে ভালোবাসব, তোরে একদিন না একদিন ছাকা দিব, তাই তুমি করলা। ওয়েট, এ তোমার গার্লফ্রেন্ড? দেখো ও আমার খালাতো বোন। আমি তোমার খালাতো বোন? এত বড় কথা তুমি কইতে পারো? নিজের বউরে তুমি খালাতো বোন বানাইলা? বউ? তুমি বিয়ে করছো? দেখো ও কি বলতাছে, তুমি ঘরে বউ রেখে আমাকে বলছো তুমি বিয়ে করো নাই, বাহ, এর থেকে সুন্দর উপহার তো আমি কোনোদিন আশাই করি নাই। কে আর কয়টা বউ আছে তোমার? দেখো ও কি বলতাছে ও নিজেই জানে না, তুমি তুমি ওর কথা বিশ্বাস করো না। ছাড়ো না, বিশ্বাস করবো না মানে? আর তুমি এমন করতেছো কিল্লিগা মেয়েটার সাথে কেন? আমার জীবনটা নষ্ট করে তোমার শান্তি হয় নাই, তুমি এখন এই মেয়েটার জীবনটা নষ্ট করবা, এই লেগে এমন করতেছো কেন? কি লাভ তোমার? শোনো, আমি তোমাকে খুব ভালো একটা কথা বলছিলাম, হ্যাঁ প্রথমত তুমি একটা বেয়াদব, দ্বিতীয়ত তুমি একটা বাজে একটা ছেলে, হ্যাঁ নেক্সট টাইমে আর কখনো কোনো দিন আমার সাথে নক করার চেষ্টা করবো না, আর তোমাকে মারাটাও ঠিক হবে না বুঝছো, আমার এই হাতটাও না নষ্ট হয়ে যাবে। ছি, নিজের প্রতি নিজে ঘৃণা হইতেছে, এ আমার স্বামী, এ আমার স্বামী, তুমি আমার স্বামী, আরেকটা নারী, অন্য একটা নারী তোমার থাপ্পড় মারতে গেছে, মারতে যাও ফিরে আইছে,
ঘৃণা করছি তোমার। আমি তো ঘৃণা করে তোমার ফালাই দিতে পারতাছি না। কিসের জন্য তুমি আমার সামনে? দেখো বউ, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে ক্ষমা করে দিও। ভুলটা তো বুঝলা, এত দেরি কইরা বুঝলা কে? কও। হব, আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি। আসলে ঘরে বউ রাইখা যারা এই প্রেমে নেশায় পড়ে, তারা যেন আর এই প্রেমে নেশায় না পড়ে, এই ভুলটা যদি সবাই বুঝতে পারত, আমার মতো সবাই মন থেকে বউরে ভালোবাসত। ভালোবাসার কথা বললা, তোমার ফোনটা দাও তো একটু, ভালোবাসা কারে কয়, তোমারে দেখাই দাও। হ্যালো শিমুল ভাই, আমার বাড়িতে একটু আসছেন তো? আপনার সাথে অনেক কথা আছে। ঠিক আছে, আসতেছি। বউ শিমুল ভাই এটা কে? আমার খালাতো ভাই। ওর কথা তো তুমি কখনো আমার আগে বলো না। কি আমার বসে এই শিমুল ভাই? হ্যাঁ এই শিমুল ভাই, 5টা বছর ধরে আমার পিছে ঘুরছে। তা কি জানো, তোমার সংসারে আসার পরে হঠাৎ এই কথা কেন? আর তোরা তো সুখেই আছিস, সংসার কি? হাও ভাই, অনেক সুখে আছি। তুমি বলো না, ভালোবাসা এই লোকটার মাঝে কি এমন নাই যে তারে আমি ভালোবাসতে পারি নাই? কেন পারলাম না? কেন তোমার পিছে রয়ে গেলাম? কিসের জন্য? তার মাঝে কি এমন নাই? সে আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসছে, আমি পারি নাই কখনো ভালোবাসতে। আর তুমি কি করছো? আমারে ঘরে রেখে ভালোবেসে বিয়ে করে আরেকটা নারীকে নিয়ে আসছো, আরেকটা নারীরে ভালোবাসছো, কেন, কি কারণে বলো? ও আমি এমন ভুল আর কখনো করুন না ভাই। ভাই তুমি চলে যাও ভাই। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। তার জন্য চলে গেল, তুমি বুঝলা না। হব, আজকে বুঝছি, তুমি আমার ঘরের বউ, তুমি আমার লক্ষ্মী বউ, তুমি আমার লক্ষ্মী বউ।